guys, welcome back to my YouTube channel. So you are watching Rupa Vlogs with a happy crazy life. গাইস, আজকে আপনাদের কাছে একটা ছোট্ট রেসিপি শেয়ার করব। আপনারা কিন্তু নিশ্চয়ই রেসিপিটা দেখবেন। আমি বলে দিই আপনাদেরকে এই রেসিপিটা কি আমি কি করছি। সেটা হচ্ছে মনোহরা রুটি রেসিপি। আর রিসেন্ট এটা আমি আমার মাদার ইন লয়ের কাছ থেকে শিখেছি। তো চলুন বন্ধুরা, আমি আমার রেসিপিটা এখানে শুরু করে এন্ড অবধি কিন্তু আপনারা দেখবেন, লাস্টে বাকি কথা আছে। বন্ধুরা, এখানে দেখুন উপকরণগুলো আমি সাজিয়ে রেখেছি। এরপর এক এক বলে দিচ্ছি আপনাদেরকে কি কি লাগছে। আমার দেখুন 3 চাপাটি রুটি, এরপরে লাগছে আমার হচ্ছে 3 কাপ দুধ, এটা পরিমাণে অনেকটাই দুধ লাগবে। লাগছে চিনি, তোমার হচ্ছে সুজি লাগবে, তারপরে হচ্ছে লাগবে বাদামগুলো আমি গ্রাইন্ড করে নেব ফ্রাই করে। লাগছে আমার হচ্ছে নারকেল কোড়া, এটা হচ্ছে এলাইচি, দারচিনি, এগুলোকে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব স্মেলের জন্য। এখন আমি বাদাম, দারচিনি এগুলো সমস্ত ফ্রাই করে নিচ্ছি, এগুলো পরে আমি গ্রাইন্ড করে নেব। এবার দেখুন আমি রেখে দিয়েছিলাম দুধ অনেক পরিমাণে, তো এখানে ছেঁড়া রুটিগুলো এর সাথে আমি মিক্স করে দিচ্ছি। এগুলোকে ভালো করে এটাকে মিক্স করে নেব, কারণ কি এই দুধটার সাথে রুটিটাকে আমাকে ভালো করে একটু চটকিয়ে নিতে হবে, যেমন এরকমভাবে লাগবে। তো দেখুন আমি অলরেডি এটাকে ভালো করে করে নিয়েছিলাম, এটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার আস্তে আস্তে উপকরণগুলো যেগুলো আমার লাগবে সেগুলো আমি এক বাই এক করে দেখাবো আপনাদেরকে। দেখুন এখানে আমার লাগছে 2 টেবিল স্পুন চিনি। চিনিটা অনেক পরিমাণে লাগবে, এটা এখন শুধু স্টার্টিংটা আপনাদেরকে দেখাচ্ছি। এবার 3 টেবিল স্পুন আমার হচ্ছে সুজি লাগছে। এবার দেখুন এটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি, খুবই ভালো করে মিক্স করে নিচ্ছি এটা আমি। এরপরে লাগবে আমার হচ্ছে নারকেল কোড়া, এগুলোকে আমি আরও ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন এরপরে আমি ইউজ করবো হচ্ছে যেগুলো বাদাম গ্রাইন্ড করে রেখেছিলাম, সেগুলো এগুলো দিয়ে দিচ্ছি, এগুলো আরও টেস্ট আনার জন্য, আরও একটু থিকনেস আনার জন্য। তো এইভাবে বন্ধুরা আপনারা কিন্তু ভালো করে মিক্স করে নেবেন, সব যতগুলো উপকরণ আপনারা ব্যবহার করবেন ততগুলো এগুলো কিন্তু মিক্স করে নেবেন। আমরা শেষে দিলাম হচ্ছে তোমার এলাইচি গুঁড়ো, দারচিনি, এগুলোকে ভালো করে গ্রাইন্ড করে এগুলো মিক্স করে নিয়েছি এটাকে ভালো স্মেল আনার জন্য। এটাকে ভালো করে মিক্স করার পর এটা কিন্তু একটু আপনাদেরকে রাখতে হবে, মানে ভালো করে রাখতে হবে, এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছেন। এরপরে দেখুন মিক্স করার পরে জিনিসটা এইভাবে আসে। এটা আপনাদেরকে শর্টভাবেই দেখাচ্ছি। এটা আমি হাফ অ্যান আওয়ার পর এরকম নিয়ে এসে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ফ্রিজে রাখার পরে আমি এটা কিন্তু আধা ঘন্টা এটা বের করে নিয়েছি। এই যে থিকনেসটা আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো যতগুলো উপকরণ আমি ব্যবহার করেছি এগুলো সব এর মধ্যে কিন্তু ইউজ করা হয়েছে। এরপরে ফ্রিজে রাখার পর মানে ফ্রিজ থেকে বের করার পর এটা আমি আস্তে আস্তে এগুলোকে ভালো করে নাড়াতে থাকবো। এবার নাড়াতে নাড়াতে এটাকে আমাকে করতে হবে, সেটা হচ্ছে তোমার এখানে যে নারকেল কোড়াগুলো সব দেওয়া হয় এগুলো ভালো করে মিক্স করব। আর বন্ধুরা আমি একটা কথা বলতে চাই আপনাদেরকে, যদি আপনাদের নারকেল খেতে অসুবিধা হয়, কারো যদি গ্যাসের প্রবলেম হয়ে থাকে, তাহলে কিন্তু আপনারা কিন্তু খোয়া ক্ষীর ব্যবহার করতে পারেন এই মিক্সটাতে। দেখুন আমি কিভাবে এটাকে ভালো করে আরোভাবে নাড়াচ্ছি। এরপরে আমার সেকেন্ড যেটা হবে সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে এটা ভালো করে মিক্স করার পর আমরা একটা তেলের মধ্যে এটাকে, এই যে ব্যাটারটা ভালো করে তৈরি হয়েছে, এবার আমরা তেলে আপনাদেরকে ফ্রাই করে দেখাবো। এরপরে আমি দেখুন কড়ার মধ্যে তেল ঢেলে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, এবার তেলটাও গরম হয়ে যাবে। এটাকে আমাকে মিনিমাম 10 থেকে 15 মিনিট লাগবে এটাকে ব্যবহার করব। এখন আমি আস্তে আস্তে যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটারটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে আস্তে আস্তে করে এগুলোকে ভালো করে তেলটাকে মানে ব্যাটারটাকে দিয়ে দিতে হবে। এবার আমি একটা জিনিস আপনাদেরকে বলি বন্ধুরা, যখন আপনারা কোনো যখন ফ্রাই করবেন তখন কিন্তু আপনারা স্পুনটা ব্যবহার করবেন। তাতে কি হয়, স্পুনটা ব্যবহার করলে হাতে তেল লাগানো একটু কম চান্সেস থাকে। তো আশা করি বন্ধুরা আপনারা হয়তো সেম জিনিসটা করেন। তো চলুন বন্ধুরা এখন দেখবো, এটাকে উল্টিয়ে দেখবো যে এটা গোল্ডেন ব্রাউন এসছে কি না। এখন এটা ফ্রাই করতে একটু টাইম তো লাগবেই। তো এরপরে দেখুন এটা অলমোস্ট কিন্তু এটা গরম হয়ে গেছে, এটা ফ্রাইও হয়ে গেছে। এরপর দেখুন পুরো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এটা ওয়ান সাইড পুরো গোল্ডেন ব্রাউন হয়ে যাচ্ছে। আমি একটা একটা করে এটাকে উল্টে দেখব, আমাকে 2 সাইডেই ভালো করে গোল্ডেন ব্রাউন করতে হবে। দেখুন বন্ধুরা এই যে গোল্ডেন ব্রাউনটা হচ্ছে
এ দেখুন গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়ার পর এত সুন্দর লাগছে দেখতে। এটা বন্ধুরা আপনারা কিন্তু একবার বাড়িতে নিশ্চয়ই এটা ট্রাই করবেন। এক্সট্রা রুটি থাকার আপনাদের অনেক রকমের রেসিপি হয়, বাট এই রেসিপিটা আমি ফার্স্ট টাইম শিখেছি, যেটা আমি প্রথমেই শুরুতেই বলে দিয়েছিলাম। তো এখন এটা আপনি স্ন্যাক্সের সাথে খেতে পারেন, বা আপনার যদি মনে হয় যে বাচ্চাদেরকে টিফিনে দেবেন সেটাও আপনারা করতে পারেন, ঠিক আছে। এবার সসের সাথে খেতে পারেন, কোনো অসুবিধা নাই। একটু মিষ্টি মিষ্টি আছে, খুবই ভালো লাগে খেতে, খুবই টেস্টি। তো এটা আমি এখন এই এক্সেসিভ তেলগুলোকে একটা টিস্যু পেপারে দেখুন আমি রেখে দিচ্ছি, কারণ বেশি অয়েল খাওয়াটা সত্যি ঠিক না। তো এখন আমি দেখুন এগুলোকে তুলে একটা টিস্যু পেপারে রাখছি। তো আমার তৈরি করা মনোহরার রুটির রেসিপি আশা করি আপনাদের হয়তো ভালো লাগবে। তো এটা আমি এখন এটা গার্নিশের জন্য আপনাদেরকে একবার দেখিয়ে দেবো। এটা হচ্ছে মনোহরা রুটি, দেখতে সত্যি অপূর্ব লাগছে। এবার চলুন বন্ধুরা, এবার দেখায় আপনাদের ফাইনাল টাচ করা যে বন্ধুরা দেখুন এখানে আমি ফাইনালি বানিয়ে ফেলেছি মনোহরা রুটির রেসিপি। এবার যেটা সাইডে দেখুন আমি বাদাম রেখেছি গার্নিশ করার জন্য। তো গার্নিশ করে জিনিসটা এরকম দেখতে লাগছে। আপনারা চাইলে নারকেল খোড়াও ব্যবহার করতে পারেন, যেহেতু আমার কাছে নেই বলে আমি এটা ব্যবহার করছি। তো আপনারা গাইস দেখুন, আর এটা সত্যিই খুব অপূর্ব হয়েছে, আপনারা একবার ট্রাই করে দেখবেন। সো গাইস আপনারা হয়তো দেখেছেন আমার ভিডিওটা, যে রেসিপি যেটা আমি বানিয়েছি। হোপফুলি আপনাদের ভালো লেগেছে। আর যদি কোনো চেঞ্জেস চাইছেন এই ভিডিওর মধ্যে, তো ডেফিনেটলি সেটা আপনি আমাকে বলবেন, আর আমি নিশ্চয়ই সেটাকে চেষ্টা করবো ইমপ্রুভ করার জন্য। কিন্তু বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন আছে তারা তো অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন ছোট্ট করে, আর লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। সো থ্যাংক ইউ গাইস ওয়াচিং মাই ভিডিও, বাই।